কুমিল্লার মুরাদনগরের ভাসখোলা বেলি ব্রিজ দীর্ঘদিন ধরে মেরামত না হওয়ায় স্টিলের পাটাতনগুলো নষ্ট হয়ে ভেঙে পড়েছে। তৈরি হয়েছে বড় বড় গর্ত, আটকা পড়ছে গাড়ির চাকা। মেয়াদ উত্তীর্ণ ব্রিজের গোড়ায় যানবাহন উঠানামায় হচ্ছে বিকট শব্দ। আতঙ্কে পারাপার হচ্ছেন চালক ও যাত্রীরা। অবস্থা আরও নাজুক গোমতী নদীর উপর মুরাদনগর সদরের বেলি ব্রিজের। প্রায় একই দশা ইলিয়টগঞ্জ মুরাদনগর সড়কের পাঁচপুকুরিয়া, ছালিয়াকান্দি, নিয়ামতকান্দি, ঘোড়ারচর ও জাহাপুর বেলি ব্রিজেরও। ৩৫ কিলোমিটারের এই সড়কে ৮টি ঝুঁকিপূর্ণ বেলি ব্রিজের উপর দিয়ে প্রতিদিন পথচারীর পাশাপাশি চলাচল করছে শত শত হালকা ও ভারী যানবাহন। ঘটছে ছোট বড় দুর্ঘটনা। ব্রিজ পারাপারে সৃষ্ট যানজটে চরম ভোগান্তিতে যাত্রীরা। ঝুঁকিপূর্ণ ব্রিজগুলো ভেঙে পাকা সেতু নির্মাণের দাবি থাকলেও ২০ বছরেও পূরণ হয়নি যাত্রী ও বাসিন্দাদের চাওয়া। ছোট থেকে এগুলা ব্রিজ, কিন্তু রাস্তা সুন্দর হইতেছে, কিন্তু ব্রিজ সুন্দর হইতেছে না, ব্রিজ কাজ হইতেছে না। বড় গাড়ি এলে একটা গাড়ি চাক্কা বলে কাটতে ভরে যায়, তো গাড়ি যাইতে পারে না, জাম লাগে যায়, আবার রাস্তা ভাঙ্গা। দুইটা গাড়ি করতে তো অনেক কষ্ট হয়, বা আমরা চলাফেরা করতে অনেক কষ্ট হয়। রাত্রে তো মনে করেন আন্দার মানুষের গাড়ি দেখতেছে না, চাক্কা ফালাই দিতেছে। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া সড়কের বিকল্প হিসাবে কম সময়ে রাজধানী ঢাকায় যাতায়াতে এই সড়ক ব্যবহার করে আসছেন মুরাদনগর, দেবিদ্বার ও বাঞ্ছারামপুরের বাসিন্দারা। যাত্রায় বেলি ব্রিজের ভোগান্তি ছাড়াও রয়েছে বেহাল সড়কের দুর্ভোগ। ইট, খোয়া ও পাথর উঠে সড়ক জুড়ে সৃষ্টি হয়েছে গর্ত ও খানাখন্দ। ঝুঁকি নিয়ে সিএনজি চালিত অটোরিকশা, বাস, ট্রাক সহ ইঞ্জিন চালিত যানবাহন চলাচল করলেও চলাফেরায় নাবিশ্বাস ওঠে সুস্থ সবল যাত্রীদেরই। বেলি ব্রিজ অনেক সময় পাট্টা ভেঙেই পড়ে যায়, অনেক সময় আটকে থাকে, রাস্তা বন্ধ থাকে। এক আর দুই হাত ভিতরে গেছে রাস্তা, বৃষ্টি আসলে এখানে পানি আটকা জায়গা, তাহলে গাড়িও আটকা জায়গা। বেলি ব্রিজগুলো খুব আমাদের জন্য রিস্কলি ব্রিজ। আমরা চাচ্ছি, দাবি করতেছি এগুলো ভেঙে এটা ঢালাইয়ের ব্রিজ করা হোক। সড়ক ও জনপথ বিভাগ বলছে ইলিয়টগঞ্জ থেকে মুরাদনগর, রামচন্দ্রপুর থেকে বাঞ্ছারামপুর পর্যন্ত ৩৫ কিলোমিটারের এই সড়কে ঝুঁকিপূর্ণ ৮টি বেলি ব্রিজ ভেঙে ৫টি আরসিসি গাড়ার সেতু ও ৩টি আরসিসি কালভার্ট সড়ক প্রশস্তকরণ ও বাক সরলীকরণ উন্নয়নে নেওয়া হয়েছে ৩৪৮ কোটি ২৬ লাখ টাকার প্রকল্প। ভোগান্তি এড়াতে দ্রুতই নির্মাণ কাজে হাত দেওয়ার কথা জানালেন নির্বাহী প্রকৌশলী। ৩টা প্যাকেজ রয়েছে, অলরেডি 2টা প্যাকেজের কাজ আমরা দরপত্র আহ্বান করেছি, আর একটা প্যাকেজের দরপত্র আহ্বান প্রক্রিয়াধীন রয়েছে। এখানকার মানুষের যে অনেক দিনের দাবি যে এখানকার বেলি ব্রিজগুলোর কারণে অনেক কষ্ট হয়েছে, এই প্রকল্পটা বাস্তবায়ন হলে স্বাচ্ছন্দ্যে ওনারা যাতায়াত করতে পারবেন এবং একটা বেলি ব্রিজও থাকবে না। এদিকে কুমিল্লা চাঁদপুর সড়কের ডাকাতিয়া নদীর উপর মুজাফফরগঞ্জ বেলি ব্রিজও প্রায় চলাচলে অনুপযোগী। ব্রিজে ভারী যান উঠলেই পাটাতন খুলে পড়ছে, বন্ধ হচ্ছে চলাচল। বড় ধরনের দুর্ঘটনার আগেই দ্রুত পাকা সেতু নির্মাণের দাবি বাসিন্দাদের। মাসুদ আলম, এখন, কুমিল্লা। মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের অলরাউন্ডার টাইলক্স। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।